আচ্ছা কেন এত কাঁদাও আমাকে? আমি তো একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম, তুমি কেন আমাকে প্রতিটা মুহূর্তে কষ্ট দাও? আমি তো নিজেকে ভালো রাখার জন্যই তোমাকে বেছে নিয়েছিলাম, অথচ দেখো যাকে ভালো থাকার জন্য যাকে ভালো রাখার জন্য বেছে নিবে সেই মানুষটাই কেন বা কষ্ট পাবে? এই যে আমি তোমাকে ভালো থাকার জন্য বেছে নিয়েছিলাম কিংবা শুধু তোমাকেই ভালোবেসে ফেলছিলাম এইটার জন্য আমি কষ্টে আছি, অথচ আমার থেকে হাজার হাজার মানুষ যারা মিথ্যা ভাবে ভালোবাসে তারাই দিন শেষে ভালো থাকে, তারা চাইলেই নিজের মানুষটাকে ভুলে যেতে পারে, অথচ আমি আমি আমার দিক থেকে তোমাকে কখনো ভুলিনি, ভোলার জন্য আমি ভালোবাসিনি। যারা মিথ্যাভাবে ওই যে ভালোবাসে বলে না, এক তরফা ভালোবাসে মিথ্যাভাবে, কিছু কিছু মানুষ আছে তারা আসলে দিন শেষে ভালো থাকে, আমাদের মধ্যে সেই মানুষটাই হচ্ছে তুমি। বলতে খারাপ লাগলেও তোমার শুনতে খারাপ লাগলেও এইটাই এটাই বাস্তব, আমাদের সম্পর্কের মাঝে সেই মানুষটাই ছিলে তুমি, যারা কিনা দিন শেষে মিথ্যাভাবে ভালোবাসে এবং দিন শেষে নিজেকেও ভালো রাখে, খুব হাসি খুশিভাবে ঘুরে ফিরে। অথচ আমাকে দেখো, তোমাকে ভালোবেসে আমি ভালো নেই, আমার ভুলটা কত জানো? আমি কেন তোমাকে ভালোবাসতাম? এত এত মানুষ থাকতে পৃথিবীতে এত মানুষ থাকতেও আমি কেন তোমাকে বেছে নিলাম? আমার আফসোস হয় এই ব্যাপারটা নিয়ে, কিন্তু ওই যে মানুষের মন তো আর দেখা যায় না, মানুষের মনে কখন কী হয়ে যায় সেটা বলাও যায় না। তোমার মনও পাল্টে গেল, শুরুতে তুমি আমাকে যতটা ভালোবাসা দেখিয়েছিলে কিংবা যতটা ভালোবেসেছিলে তেমনটা এখন তোমার মাঝে আর আমি খুঁজে পাই না, খুব সহজেই তুমি নিজেকে বদলে নিয়েছো, অথচ আমি এখনও বদলাইনি, এই জন্য আমি কষ্টে আছি। কিন্তু প্রিয়, তোমার বিশ্বাস করো, আমি একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম, আর সেই ভালো থাকাটাকেই তুমি কেড়ে নিলে, দিন শেষে আমি আজও ভালো নেই, তোমাকে ভালোবেসে আমি হেরে গেছি, এখনও ভালো নেই আর থাকবো কিনা সেটাও জানি না, তবে তুমি ভালোই থেকো।